ভিউয়ার্স সকলকে জানাই অন্নপূর্ণার ভান্ডারে স্বাগত। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন আর ভালো আছেন। আর আজকে অন্নপূর্ণার ভান্ডারে মা আপনাদের জন্য বানিয়ে দেখাবে মুসুর ডাল আর কাঁচকলা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। কিভাবে বানাচ্ছে রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা বানাতে মা নিয়ে নিয়েছে এখানে কাঁচকলা বা ব্যানানা, আর এখানে আছে মুসুর ডাল যেটা 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখা হয়েছিল, আর আছে 2টো কাঁচা লঙ্কা। এবার কাঁচকলাগুলোকে মা কাট করে নেবে। তো চপিং বোর্ডের ওপর কাঁচকলা নিয়ে নিয়েছে, ছুরির সাহায্যে কাট করে নিচ্ছে, দুপাশটা কেটে নিচ্ছে আর কাঁচকলাটাকে হাফ করে কেটে নেওয়া হচ্ছে। এইভাবে সবগুলো কাঁচকলা একইভাবে কেটে নেবে। তো কাঁচকলাগুলো দেখুন কাটা হয়ে গেছে। এবার মা নিয়ে নিয়েছে একটা প্রেশার কুকার, আর প্রেশার কুকারের মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছে সেদ্ধ করার জন্য। তার আগে কাঁচকলাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল কাট করার পর। এবার দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, 1/2 চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। কাঁচকলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই কষ বেরোয় প্রচুর পরিমাণে। সেই হলুদ গুঁড়ো দিলে কষটা কিন্তু হাতে লাগে না। জল দিয়ে দেওয়া হলো আন্দাজ মতো। এবার প্রেশার কুকারের ঢাকাটা আটকে গ্যাস ওভেনে বসিয়ে দেওয়া হবে। তো গ্যাস ওভেনে মা বসিয়ে দিয়েছে, 4টে হুইসেল দিয়ে নিতে হবে। কাঁচকলাটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে বন্ধুরা, মসুর ডালটা মা গ্রাইন্ড করে নেবে। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছে। এবার মিক্সিং জারের মধ্যে ভেজানো মসুর ডালটা দেয়া হচ্ছে। এই মসুর ডালের মধ্যে মা দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা ভেঙে দেওয়া হচ্ছে, 2 টুকরো আদা দেওয়া হলো। এবার এটাকে গ্রাইন্ড করে নেওয়া হবে। তো মা গ্রাইন্ড করে নিয়েছে, দেখুন একটা মসুর ডালের পেস্ট রেডি হয়ে গেছে। আর ওইদিকে দেখুন কাঁচকলাটাও মা সেদ্ধ করে নিয়েছে। তো কাঁচকলার খোসাটা এবার ছাড়িয়ে নেবে। তো কাঁচকলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলে মা নিয়ে নিয়েছে কাঁচকলাগুলো। এবার একটু হাত দিয়ে স্ম্যাশ করে নেবে। আপনারা স্ম্যাশারও ইউজ করতে পারেন স্ম্যাশ করার জন্য। তো কাঁচকলাটা ভালো মতো স্ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে মসুর ডালের পেস্টটা যেটা বানানো হয়েছিল। দেওয়া হচ্ছে জোয়ান 1/2 চামচ, হলুদ গুঁড়ো 1/2 চামচ, আর দেওয়া হচ্ছে আন্দাজ মতো নুন। এবার দেওয়া হচ্ছে 1/2 চামচ রোস্টেড তিল বা সেসমি, ধনেপাতা কুচি দেওয়া হলো 1 মুঠো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দেওয়া হলো, এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে বাইন্ডিংয়ের জন্য একটু বেসন ইউজ করতে পারেন। তো মা মেখে নিয়েছে মিশ্রণটা। এবার গ্যাস ওভেনে মা বসিয়ে দিয়েছে কড়াই, আর তার মধ্যে দিয়ে দিয়েছে সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে প্রথমে হাই ফ্লেমে, তারপর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে মা দিয়ে দিচ্ছে বড়ার মতো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে এইভাবে। লো ফ্লেমে এক পিঠটা ভালো করে ভেজে নিয়ে সাবধানে এবার উল্টে দিচ্ছে মা বড়াগুলো। একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে হবে বড়াগুলো।
এবার অপর পিঠটা লো ফ্লেমে মা ভেজে নেবে, লাল লাল করে ভেজে নেবে বড়াগুলো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেওয়া হচ্ছে। বাকি বড়াগুলোও একইভাবে মা ভেজে নেবে। তো বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে আলু, টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো হাফ সেদ্ধ করা ছিল। তো আলুগুলোকে একটু লাল লাল করে মা ভেজে নেবে। আলুগুলো যেহেতু সেদ্ধ করাই আছে বন্ধুরা, তাই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না ভাজতে। অল্প একটু নুন ছড়িয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে আলুগুলোকে একটু লাল লাল করে মা ভেজে নিচ্ছে। তো এপিট ওপিট করে আলুগুলোকে মা ভেজে নিয়েছে লাল লাল করে। এবার তুলে নেওয়া হচ্ছে। আলুগুলো তুলে নেওয়া হয়েছে। তেলের পরিমাণটা কমে গেছে অনেকটাই, তাই জন্য একটু তেল অ্যাড করা হলো। দেওয়া হলো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা ওই তেলের মধ্যেই। কাঁচা লঙ্কা আর তেজপাতাটাকে তেলের মধ্যে 10 সেকেন্ড মতো ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হলো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকেও তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হলো 1/4 টিস্পুন হিং। দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দেওয়া হলো। পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য নুন দেওয়া হচ্ছে আন্দাজ মতো। নুন দিয়ে পেঁয়াজটা এবার ভাজা হচ্ছে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে মায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছে রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করা হলো। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিতে হবে। অ্যাড করা হচ্ছে আদা বাটা। 1 টেবিল চামচ আদা বাটা অ্যাড করা হয়েছে। পেঁয়াজ রসুন আদা ভালো করে কষানো হচ্ছে এবার তেলের মধ্যে। পেঁয়াজ আদা রসুন একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে মা অ্যাড করা দিচ্ছে টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো পেস্ট এর মধ্যে দেওয়া হলো। টমেটো পেস্টটা ভালো করে কষানো হচ্ছে। দেওয়া হচ্ছে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলা একসাথে কষিয়ে নেওয়া হচ্ছে।
মশলাটা কষানোর উপর ডিপেন্ড করছে বন্ধুরা, আপনার রান্নার টেস্টটা কেমন আসবে। তাই জন্য ভালো করে মশলাটাকে কষাতে হবে, না হলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। তো ভালো করে মা মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার মা অ্যাড করে দিচ্ছে এর মধ্যে জল। মিক্সিং জার ধোয়া জলটার মধ্যে দেওয়া হলো, যার মধ্যে মসুর ডালটা পেস্ট করে রাখা হয়েছিল, যাতে মসুর ডালটা কোনোভাবেই ওয়েস্ট না হয় তার জন্য আরও একটু জলের পরিমাণটা বাড়ানো হয়েছিল। আর মাঝখানে আমাদের ক্যামেরার লাইটটাও একটু বন্ধ হয়ে গেছিলো, তার জন্য ক্ষমা চাইছি বন্ধুরা। আর গ্রেভির মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো মা দিয়ে দিল। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটা ফুটতে দিতে হবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এই সময় মা দিয়ে দিল সামান্য ধনেপাতা কুচি। আর গ্রেভিটা ঘন হয়ে আসলে মা অ্যাড করে দিচ্ছে মসুর ডাল আর কাঁচকলার বড়াগুলো গ্রেভির মধ্যে। গ্রেভির পরিমাণটা অনেকটা বেশি মনে হলেও পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে যাবে, কারণ বড়া কিন্তু গ্রেভি পুরো টেনে নেবে, তার জন্যই এতটা মনে হচ্ছে প্রথমে গ্রেভিটা আছে। তো বড়াগুলো সব দিয়ে দিয়েছে মা। এবার 3 থেকে 4 মিনিট এইভাবে ফুটতে দিতে হবে হাই ফ্লেমে। 3 থেকে 4 মিনিট পর এর মধ্যে অ্যাড করা হচ্ছে গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট এইভাবে ফোটালে কিন্তু আজকে রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার বড়ার একটা সুন্দর রেসিপি, যেটা ভাত কিংবা রুটি দিয়ে আপনারা খেতে পারবেন। তো গ্যাসের ফ্লেমটাকে মা বন্ধ করে দেবে, আর সার্ভিং ট্রেতে মা সার্ভ করে দিয়েছে আজকে আমাদের কাঁচকলার বড়ার রেসিপিটা। তো আশা করি মায়ের হাতের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে মায়ের হাতের এই রেসিপিটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, পাশের বেল আইকনটা প্রেস করে অল অপশনে ক্লিক করে দেবেন। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছে ডেকোরেশনের জন্য, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারেন। তবে ভাত রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।